হে হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই গেম প্লে গাইস। তোমরা কেমন আছো গাইস? তো গাইস আজকে আমরা খেলবো BMW i8 ভার্সেস MCL কার। তো এই দুইটা থেকে কোনটা বেশি ভালো, মানে আজকে আমি এই দুইটার সাথে আমি ভার্সেস করব। BMW i8 কার ভার্সেস MCL কার, ঠিক আছে? তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আগে আমরা ট্রাই করব BMW i8 কার। তো চলেন ঢুকি গাইস। আপনারা যারা এই গেম খেলছেন আমায় কমেন্ট বক্সে জানাবেন কোনটা বেশি ভালো। তো এটা হচ্ছে ওজি ওপেন না কি জানি নাম ছিল, ওজি কোম্পানির থেকে এই গেমটা। তো আমরা এখন প্লে করি। তো এটা এখন লোডিং নিচ্ছে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়ি এত বেশি ভালো না। তো গাইজ আপনারা এটা রেট কত দিবেন আপনারা আমায় কমেন্ট বক্সে জানাবেন, আমি কমেন্ট বক্সে দিব। এটা ছিল আমাদের ফার্স্ট গেম। তো আপনারা যারা এই গেমটা পছন্দ করে আমার কমেন্ট বক্সে জানাবেন। এই গেমটা আমার কাছে এত বেশি ভাল লাগে নেই, আমি এটা রেট দিব 10/8, কারণ এই গেমটা এত বেশি ভালো না। তো চলেন আমরা আরেকটা গেম ট্রাই দিই। তো এখন আমরা খেলবো কার সিমুলেটর MCL। তো চলেন গেমে ঢুকি, দেখি এখানে কী কী করা যায়। আসলে আমি অলরেডি গাড়িটাকে মডিফাই করে রাখছি, তো শুধু আপনাদের দেখানোর জন্য আমি গাড়িটা মডিফাই করে রাখছি। তো আমরা এখন গেমে ঢুকে পড়েছি। ও ভাই কি একটা গাড়ি দেখতে পাচ্ছেন ভাই, অনেক কুপি একটা গাড়ি। তো এই গাড়িটা নিতে হলে চলেন গাইস, আমার এই গাড়িটা লাগবে। তো আমি এখানে সিলেক্ট করে ফেলি এই গাড়িটা, এটা আমার পছন্দ হয়েছে। তো গাইস আমার এই গাড়িটা পছন্দ হয়েছে, রেসিং কার। আমরা নিয়ে নিই। তো গাইস আমরা অ্যাড দেখে ফেলেছি, তো এখন আমরা অ্যাডটাই ক্যান্সেল করি। তো আরে তো ভাই আমরা এখন অ্যাড দেখি, তখন এখানে দেখি। হ্যাঁ এই গাড়িটা ভালো হচ্ছে। তো গাইস আপনার এই গাড়িটা কেমন লাগছে আপনারা জানাবেন। তো আমি একটা গাড়ি নাম্বার দিই, আমি নাম্বার দিব এটা হচ্ছে গাড়ি নাম্বার। তো আমরা গাড়ি নাম্বার দিয়ে দিয়েছি। ব্ল্যাক দিয়ে একদম স্পষ্ট কালার। তো গাইস আমরা গেমের মধ্যে চলে আসি। আপনারা দেখতে পাচ্ছেন গেমের মধ্যে ঢুকা পর আমাদের গাড়িটা কেমন লাগছে একদম। তো আমরা এখন একটু গাড়িটা আমরা এখন
এখন যাবো এখানে। সরি একটু ঘোলা ঘোলা হইতেছে কারণ আমার মোবাইলে চার্জ নেই 5%। জলদি করে ভাই ব্রাইটনেস তো চলেন গাইজ আমরা এইদিকে যাই। আগে তো আমরা তেলটাকে ফুল করে ফেলেছি। চলেন চলেন গাইজ আমরা এই গাড়ি গাইজ আমাদের গেমটা হয়ে গিয়েছে অনেক ভালো। দাঁড়ান গাইজ। তো গাইজ দেখেন গাইজ আমাদের ডোর স্টাইল কত উপি। এটার নাম হচ্ছে GT722। ওকে তো গাইজ আপনার এই গাড়িটা কেমন লেগেছে আমায় কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনার যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এই গাড়িটার জন্য। এই গাড়ির কত দেখাই দিচ্ছি। আপনারা চাইলে গাড়ির থেকে বের হইতে পারেন। তো গাইজ দেখতে পাচ্ছেন আপনারা, আমি এখানে একটু ডিক্কিটা করে দিই। ওকে তো আমি আপনার পিছে ব্যাক সাইডটা দেখে দিই। তো এটাও করে দিই, এটাও করে দিই। তো দেখতে পাচ্ছেন গাইজ। তো তো গাইজ আজকের থেকে এখানেই বিদায় নিচ্ছি। আশা করি ভিডিও ভালো লেগে থাকবে। তো বাই বাই।